হ্যালো ভিউয়ার্স, মুভিহাব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নোকিয়ার যে মডেলটি ফোনটি আনবক্সিং করব সেটা হলো নোকিয়ার জনপ্রিয় একটি মডেল নোকিয়া 1616 মডেল। আপনারা অনেকে এটা আবার 1600 মডেলের সাথে গুলিয়ে ফেলেন। এটা আসলে 1600 মডেল না, এটা হলো নোকিয়া 1616 মডেল। তো এই সেটটি আমরা ডিটেলসে কথা বলবো এটার ফিচার সম্পর্কে। তো আপনারা পুরো ভিডিওটি দেখেন, তারপরে যদি আপনার ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন। আর আপনাদের অনেকে জিজ্ঞেস থাকে যে এই ফোনগুলো সম্পর্কে, তো সব আশা করি সব প্রশ্নের উত্তরগুলো আমার পুরো ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তো প্রথমে আমরা যখন ফোনের বক্সটি দেখব, ফোনের বক্সটা এই কোয়ালিটির হবে। আমি ফোনের বক্সের চারিদিকেই সব কিছু দেখাইতেছি। এখানে ফোনের কিছু ফিচার দেওয়া আছে, ফোনের ডিটেলস কিছু দেওয়া আছে, এখানে নোকিয়ার ওয়েবসাইট লিঙ্ক এবং অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে। তো আমরা প্রথমে ফোনটা ওপেন করব। ফোনের বক্স খোলার পরে কিন্তু আমরা প্রথমে ফোন পেয়ে যাচ্ছি, দারুণ এই ফিচার ফোনটি পেয়ে যাচ্ছি। এবং এর ভেতরেই কিন্তু আপনার নোকিয়ার অরিজিনাল একটি চার্জার পাচ্ছেন, নোকিয়ার সাথে নোকিয়ার অরিজিনাল একটি ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নোকিয়ার অরিজিনাল ব্যাটারি, হ্যাঁ। তো আমরা এই ফোন বিষয়ে অনেকে জিজ্ঞেস করেন যে এই ফোনগুলো আসলে আমরা কোথায় থেকে নিয়ে আসি, যে এই ফোন আসলে মূলত কোম্পানির স্টক থেকেই আসে। কারণ এই ফোনগুলো যখন কোম্পানির স্টক আউট হয়ে যায়, তাও ওদের কাছে যে কিছু পরিমাণ কোয়ান্টিটি থেকে যায় যেগুলোর মাদারবোর্ড ছিল, পরবর্তীতে এগুলোর এই বডি ক্যাচিং নতুন করে কোম্পানি দিয়ে বিভিন্ন থার্ড পার্টি কোম্পানির কাছে সেল করে দেয়। তো সেই প্রোডাক্টগুলোই আমরা আসলে নিয়ে আসি। অনেকে আবার বলেন যে আপনারা এগুলো ঠিকঠাক করে সেল করেন কিনা। আসলে এত মোবাইল, এত কোয়ান্টিটির প্রোডাক্ট কিন্তু, নষ্ট প্রোডাক্ট কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। এটা কিন্তু ওইরকমভাবে পাওয়া যায় না যে আমরা কালেক্ট করলাম পুরাতন নষ্ট ফোন, সেগুলো ঠিক করে দিলাম, এরকম কিন্তু না। আসলে এত প্রোডাক্ট আমরা কোথায় পাবো? তো এই জিনিসগুলোই আর কি, এগুলো স্টকের প্রোডাক্টগুলোই আমরা নিয়ে আসি, নিয়ে এসে এগুলোই সেল করা হয়। তো আমি ব্যাটারি তুলে ফোনটা ওপেন করব। আর এই ফোনগুলো কিন্তু কপি ফোন না, এগুলো 100% অরিজিনাল ফোনগুলোই। আপনি নোকিয়ার যেই কোড আছে সেই কোডগুলো ডায়াল করলে আপনি এটার ফোন ডিটেলসগুলো পেয়ে যাবেন। ফোনের বাটনগুলো দেখতে পাচ্ছেন এরকম। ফোনের আপনার নেটওয়ার্ক কোয়ালিটিও কিন্তু অনেক স্মুথ হবে কথা বলার জন্য, শোনার জন্য। সব কিছুই কিন্তু এটা খুবই স্মুথ। এগুলো আপনার নিজেই মানে পার্ট টাইমভাবে ইউজ করার জন্য বা একটা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করার জন্য আপনি কিন্তু ইউজ করতে পারেন। কারণ স্মার্টফোনের সাথে বর্তমান সময় অনুযায়ী একটা করে বাটন ফোন কিন্তু সবার কাছেই থাকে বা সবাই ইউজ করে। অথবা আপনার বাড়িতে যদি বয়স্ক মানুষজন থাকে যারা স্মার্টফোনের সাথে এখনও অভ্যস্ত না, তারাও কিন্তু এই ফোনগুলো নিয়ে ইউজ করতে পারে, তাদেরকেও আপনারা গিফট করতে পারেন। ফোনের কোয়ালিটিটা অনেক ভালো। এটা একটা কালার ডিসপ্লে মনিটর। ফোনটা কালার ডিসপ্লে হবে, হয়তোবা ডিসপ্লে লাইটটা একটু সাদা লাগতেছে। ডিসপ্লে সেটিংস থেকে এটা চেঞ্জ করতে পারবেন বিভিন্ন বিষয়গুলো। এখানে আমি সাউন্ড কোয়ালিটিটা দেখাতে চাচ্ছি যে নোকিয়ার আসলে এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন হয় এই ফোনের। অনেক চায়না ফোনের সাথে এগুলোকে তুলনা করেন, কিন্তু এগুলো আসলে চায়না ফোন না। চায়না ফোনগুলো আপনাকে একটা স্পিকার থাকে, এটাতে কিন্তু দুইটা স্পিকার থাকবে। একটা স্পিকার দিয়ে আপনার পিছন দিক দিয়ে কথা বলার সময় শুনতে হয়, এটা কিন্তু সেরকম থাকবে না। নোকিয়ার যে রিংটোনগুলো, আপনার কথা বলার স্পিকার কিন্তু এটা কাজ করবে, আর অন্যান্য স্পিকার কিন্তু এই স্পিকারটা কাজ করবে। তো এই ফোনটা যদি আপনি অর্ডার করতে চান, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টটি আপনার ঠিকানায়, কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছায় দিব। আপনি বাসায় বসে, ঘরে বসে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন বা অর্ডার করে এই প্রোডাক্টটি নিতে পারবেন। অনেকে মনে করেন যে এই যে এই সাইটের যে ফাঁকাটা আছে, এটা আসলে ফাঁকা ফোনের ক্যাচিংয়ের কারণে না। এই ফাঁকাটা কিন্তু এমনিতেই থাকে। এই ফোনের মডেলের সাথেই কিন্তু এই ফাঁকাটা আর কি। এটা কিন্তু কোনোভাবেই লাগবে না। ঠিক আছে? এর ফোনের কোয়ালিটি, আপনার ফিটিংস সব কিছুই এখানে দেখতে পাচ্ছেন। একদম কিন্তু অনেকটা ব্র্যান্ড নিউ এর মতোই প্রোডাক্ট। কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু প্রোডাকশন হইছে অনেক আগে। কিন্তু এই স্টক প্রোডাক্ট বলে এগুলো পরবর্তীতে আমাদের কাছে আসে আরকি এখনকার সময়ে। তো এই মোবাইলটি যদি আপনি অর্ডার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এমনকি এই প্রোডাক্টগুলো ছাড়াও নোকিয়ার আরও অন্যান্য জনপ্রিয় মডেলগুলোও আছে। সেগুলো আপনি আমাদের ডেসক্রিপশন বক্সে ওটার পুরো একটা লিস্ট আমি দিয়ে দিব, যেই প্রোডাক্টগুলো বা যেই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা আপনি ওখান থেকে চাইলে ওই মডেলগুলো অর্ডার করতে হবে। আপনি এই ভিডিও দেখছেন বলে এটাই অর্ডার করতে হবে এরকম না। আপনি যে কোনো মডেলই চাইলে অর্ডার করতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। তো ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।